হেই গাইজ, ওয়েলকাম টু অ্যাপল গ্যাজেটস। আমি রফিক। স্যামসাং ইউজাররা যারা একই সাথে দুটি ডিভাইস চার্জ করার জন্য অ্যাডাপ্টার খুঁজছিলেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি স্যামসাংয়ের 35 ওয়াট অ্যাডাপ্টার, যেটাতে আপনি একসাথে দুটি ডিভাইস চার্জ করতে পারবেন। একটি 35 ওয়াটের ইউএসবি সি চার্জার এবং একটি থাকবে 15 ওয়াটের ইউএসবি এ চার্জার। তো চলুন এটাকে আনবক্সিং করা যাক। সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে অ্যাপল গ্যাজেটস এর ফেসবুক পেজে নক দিন। বেস্ট ডিলে 100% জেনুইন প্রোডাক্টের নিশ্চয়তা, একেবারে গ্যারান্টিড। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট থেকে সমস্ত ধরনের স্মার্টফোন ও লেটেস্ট অ্যাক্সেসরিজ অর্ডার করতে পারবেন। সো গাইজ, এটা হলো স্যামসাং এর 35 ওয়াট পিডি অ্যাডাপ্টার। তো চলুন দেখি কেমন এটা। ওকে গাইজ, তো বক্সের সাথে থাকবে একটি পেপার ওয়ার্ক এবং অ্যাডাপ্টারটি। ফাস্ট চার্জিং কেপেবল স্যামসাং 35 ওয়াট পাওয়ার অ্যাডাপ্টার ডুয়োতে একই সাথে দুটি ডিভাইস চার্জ করা সম্ভব হবে এর দুটি পোর্টের কারণে। চার্জারটিতে একটি 35 ওয়াট টাইপ সি পোর্ট এবং একটি 15 ওয়াট টাইপ এ পোর্ট রয়েছে, যা একই সাথে পাওয়ার আউটপুট দিতে পারবে। টাইপ সি পোর্ট দিয়ে স্যামসাং স্মার্টফোনে ম্যাক্সিমাম 25 ওয়াট সুপার ফাস্ট চার্জিং পাওয়া যাবে। এছাড়া ল্যাপটপ বা ট্যাব চার্জের জন্য ম্যাক্সিমাম 35 ওয়াট আউটপুট পাওয়া যাবে। আর টাইপ এ পোর্ট ব্যবহার করে স্যামসাং স্মার্ট ওয়াচ বা গ্যালাক্সি বাডসে ম্যাক্সিমাম 15 ওয়াট পাওয়ার আউটপুট পাওয়া যাবে। এই ইউনিভার্সাল কম্প্যাটেবিলিটি এবং কম্প্যাক্ট সাইজ যে কোনো পাওয়ার স্টকে একাধিক চার্জারের ক্লাটার দূর করে আপনাকে একটি ক্লিন সেটআপ দিতে পারবে। এছাড়া ট্রাভেলিং এর জন্য বেশ আদর্শ এই ডুও চার্জারটি। কারা কিনবেন? স্যামসাং স্মার্টফোন, ট্যাব, ল্যাপটপ অথবা অ্যাক্সেসরিজ ইউজাররা মাল্টিপল চার্জারের পরিবর্তে একটি চার্জারের সব ধরনের সমাধান পেতে কিনতে পারেন স্যামসাং 35 ওয়াট পাওয়ার অ্যাডাপ্টার ডুও। তবে চার্জারটি কেনার পূর্বে ডিভাইসের কম্প্যাটেবিলিটি চেক করে নেবেন অবশ্যই। প্রোডাক্টটির বেস্ট ডিল নিতে হলে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে, লেভেল 6 ব্লকে, শপ নম্বর 7 and 8, অথবা ফেসবুক ও ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হয়ে শপ করতে পারেন। ঢাকার ভেতর হোম ডেলিভারি সহ ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 আওয়ার্সের মধ্যেই পৌঁছে দিতে পারবো এই প্রোডাক্টটি আপনাদের কাছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাবেন, অ্যান্ড প্লিজ আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য তাহলে বিদায় নিচ্ছি। বাই বাই।